দেখো একটা কাঠি নিয়ে নিয়েছি আর এখানে একটা রুমাল নিয়েছি। আমি করব হাঁচি, মানে নাকে কাঠি নিয়ে হাঁচি। হাই ফ্রেন্ডস, তো এখন আমি দেখো স্নান টান করে একদম পুরো চুল টুল ভেজা আছে। আর আজকে ওয়েদারটা তোমাদেরকে কি বলবো, এত বাজে কুয়াশা একদম, আর বৃষ্টি পড়ছে টপা টপা। মানে বৃষ্টি, শীতের সময় বৃষ্টি পড়লে বাজে লাগে একটা, খুব ঠান্ডা লাগে। যা এমনি ঠান্ডা লাগে, জামা কাপড় সব, মানে শীত পড়লে ঠিক আছে, কিন্তু বৃষ্টি হলে আমার বেশি খারাপ লাগে। তো যাই হোক, তো আমি এখন আজকে ব্লগ মানে শুরুই করিনি, তো অন্য একটা ভিডিও তোমাদের কাছে নিয়ে আসবো। সারাদিন শুধু ব্লগই দেখাবো, তো ভাবলাম যে অন্য ভিডিও কিছু করি, সবাই করছে তাই। তো আমি করব হাঁচি, মানে নাকে কাঠি নিয়ে হাঁচি হাঁচি হবে। কতটা হচ্ছে সেটা তোমাদেরকে দেখাবো। হাঁচি কতটুকু তুলতে পারছি, মানে হাঁচি উঠলে আমার চোখ দিয়ে জল মানে বেরিয়ে চলে আসে। আর আমার বেশি হাঁচি হতেও চায় না, আবার যখন হয়ে যায় তখন হতেই থাকে হাঁচি। তো যাই হোক, তো আমি শুরু করছি। দেখো একটা কাঠি নিয়ে নিয়েছি আর এখানে একটা রুমাল নিয়েছি। তো শুরু করি, তোমরা দেখতে থাকো ভিডিও। আশা করছি তোমাদের ভালো লাগতে পারে। তো প্লিজ তোমরা একটু দয়া করে, যারা নতুন ভিজিট করবো আমার চ্যানেলটা, তারা একটু প্লিজ দয়া করে একটু আমাকে সাপোর্ট করো। অনেকেই দেখছি নতুন ভিডিও নতুন ব্লগ, মানে অনেকে দেখছি নতুন নতুন কমেন্ট আসছে। তো ওরা, তোমরা যদি শর্ট ভিডিও দেখেও করো, কিন্তু শর্ট ভিডিও দেখে 5টা অন্তত ছটা শর্ট ভিডিও দেখে আমাকে বন্ধু করে নিও প্লিজ, তোমাদের রিকোয়েস্ট করছি। তো আমার বন্ধু বাড়ছে না, তো আমি শুরু করে দিই, ঠিক আছে? একটা চোখ দিয়ে জল বেরিয়ে আসছে, একটা হলে মানে একটা শুরু করতে করতে চোখ দিয়ে জল বেরিয়ে চলে আসছে। দুটো, তিনটে, চারটে। চোখ দিয়ে দেখো, চোখ দিয়ে জল বেরিয়ে আসছে। তোমাদের জন্য একটু কষ্ট করতে হচ্ছে, কেউ আমাকে কিন্তু রিকোয়েস্ট করেনি, আমি আমার ইচ্ছে হলো, সবাই করছে তাই আমি একটু করে চেষ্টা করছি যে পারছি কি, তাই সেটা দেখছি। তো চারটে হয়েছে, ঠিক আছে? পাঁচটা, ছটা, সাতটা। এখানে দেখো চোখ লাল হয়ে গেছে, জল জল পড়ছে। আটটা, 9টা, 10টা, 11টা, 12টা,
13টা, 14টা, 15টা, 16টা, 17টা, 18টা, 19টা, এটা ছোট্ট হলো তো 20টা হলো। 20টা হিসাব করে তোমরা বলবে কমেন্টে, ঠিক আছে আমি কটা করতে পেরেছি। দেখো চোখ টক লাল হয়ে আছে। একুশটা, 22টা, 23টা, 24টা, 25টা, 26টা, এটা সরি তোমরা কিছু মনে করো না, নাকটা এভাবে টানতে হচ্ছে কারণ চোখ দিয়ে নাক দিয়ে জল পড়ে, জানো এটা করলে। কোটা হলো 27টা মনে হয়। 28টা, 29টা, 30টা হয়েছে। চোখের অবস্থা দেখো, চোখ দিয়ে নাক দিয়ে পুরো জল বেরিয়েছে। আর করলাম না, 10 মিনিটে 30টা তুলে দিলাম, ঠিক আছে। তো তোমরা কমেন্টে জানিও কেমন হয়েছে। সরি প্লিজ তোমরা এটা ইগনোর করো, কারণ ইগনোর করতে হবে, কারণ এই হাঁচি নাকে কাঠি দিতে গেলে চোখ দিয়ে নাক দিয়ে তো জল বেরিয়ে আসবে, তোমরা সবাই জানো। তো খারাপ কিছু ভেবো না, মাইন্ড নিও না, সবাই করছে তাই আমিও চেষ্টা করলাম। আর যারা এখন নতুন ভিডিও কেউ ভিজিট করছো তো প্লিজ, তো শর্ট ভিডিও দেখেও করলে ঠিক আছে। তো তোমরা যদি শর্ট ভিডিও দেখে করো তো 5টা অন্তত 6টা শর্ট ভিডিও দেখে আমাকে বন্ধু করো। শর্ট ভিডিও দেখে বন্ধু করা যায়, কিন্তু বন্ধু করে সেই বন্ধু আমার কাটবে না। যদি 6টা ভিডিও দেখে, 6টা শর্ট ভিডিও দেখে বন্ধু করো, আর একটা ভিডিও দেখে যদি বন্ধু করো সে বন্ধু আমার কেটে নেবে ইউটিউব, ঠিক আছে। তো 6টা শর্ট ভিডিও দেখে করো, আর একটা বড় ভিডিও দেখে অন্তত 5-6 মিনিট দেখে আমাকে বন্ধু করে নিও। আর আমাকে বলো বন্ধু করলাম, এসব কিচ্ছু বলতে হবে না, আমার পারলে আমি ওকে গিয়ে আমি বন্ধু করে আসবো, ঠিক আছে। তো টাটা, বাই বাই।